আজকে আমি লাইফে ফার্স্ট টাইম ট্রাই করলাম গ্রিন কালারের ফিশ ফিঙ্গার। হ্যাঁ ঠিকই শুনলে। কোথায় দাঁড়াও বলছি। সো হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু দ্য থার্ড এপিসোড অফ দুর্গাপূজা ফুড সিরিজ। সো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটি অ্যাফোর্ডেবল রেস্টুরেন্টের খোঁজ, যার নাম হলো নিউ ডিলাইট রেস্টুরেন্ট, যেখানে তোমরা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবে ডিলিশিয়াস ফুড আইটেমস। যেমন আমি অর্ডার করেছিলাম ফুল প্লেট চিকেন চাউমিন, যার প্রাইস ছিল মাত্র 100 টাকা, আর সাথে নিয়েছিলাম ফিশ ফিঙ্গার, যেখানে ছিল 6 পিসেস অ্যাট ₹160 অনলি। বাট ফিশ ফিঙ্গারের কালার ছিল গ্রিন, যা দেখতে আমার তো অনেকটাই উইয়ার্ড লাগছিল, অ্যান্ড আনফর্চুনেটলি আমার টেস্ট করার ক্লিপটাও ডিলিট হয়ে গেল। বাট ইট ওয়াজ রিয়েলি গুড অ্যান্ড ইউনিক ইন টেস্ট, বিকজ ওরা ইউজ করেছিল পুদিনার পেস্ট, যার কারণে এটার কালারটা গ্রিন হয়েছিল। আর চাউমিনটাও বেশ ভালো ছিল খেতে। সো এমন ডিলিশিয়াস ফুড যদি অ্যাফোর্ডেবল রেটে তোমরা ট্রাই করতে চাও, দেন ভিজিট করো নিউ ডিলাইট রেস্টুরেন্টে, যার লোকেশন শঙ্করচৌমুহনী, আগরতলা।